দিবে না ঠাস করে প্রাইস বাড়ায়, তাড়াতাড়ি করে খাইতে আসেন, নাইলে কিন্তু এই প্রাইস আর পাবেন না। এটা হচ্ছে মোমোর আচার। আমি কোনো দিন ভাবতে পারি নাই মোমোর এত মজার একটা আইটেম হইতে পারে। দামি বার্গার গুলা ঠিক দেখতে কিন্তু সেরকমই লাগতেছে, তাই না? ইদানিং দেখতেছি সবার ভিতরে মোমো নিয়ে অনেক বেশি কিউরিয়াসিটি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মোমো তৈরি করে এবং কাস্টমারদেরকে স্যাটিসফাই করার ট্রাই করে। তো ওরকমই বিভিন্ন ধরনের মোমো নিয়ে একটা জায়গা আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে বিয়ন্ড বাইটস, এবং এটা বনশ্রীতে। এখানে 5 ধরনের মোমো পাওয়া যায়। এগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে ওদের মোমোর টেস্টগুলো আসলেই কেমন। এখানে আমি এই যে মোমোটা, এটা হচ্ছে একদম বেসিক মোমো, যেটা আমরা সবসময় সব জায়গাতে পেয়ে থাকি। এটা ইদানিং অনেক জায়গাতে থাকে। এটা হচ্ছে চিজ মোমো। সব থেকে ইউনিক হচ্ছে এই 3টা মোমো, একটা তন্দুরি মোমো, একটা কুড়মুড়ে মোমো, নামটা অনেক কিউট, আর এটা হচ্ছে গ্রেভি মোমো। ইয়েস, গ্রেভি মোমো অবশ্যই অনেক বেশি মানে মাখানো মাখানো ঝোল ঝোল থাকবে। বাট সবার আগে আমি টেস্ট করব তন্দুরি মোমোটা। দেখতে কিছুটা হাতে বানানো আলুর চপের মতন লাগতেছে। মোমো আজকাল আলুর চপের মতো লাগে। হ্যাঁ, মোমো যদি বারবিকিউ সস দিয়ে খাওয়া হয়, এটা যে এতটা মজা লাগবে এটা তো আমি জানাই ছিল না। ওয়াও, এই ভেরিয়েশনটা আসলে অনেক ফাটাফাটি হয়েছে। উপরে যে কোটিংটা, এটা খুবই পাতলা। এই যে তান্দুরি মোমোর সব থেকে বেশি যে স্বাদটা মুখে লাগবে সেটা হচ্ছে তেঁতুলের স্বাদ। কেউ যদি টক পছন্দ করে তার জন্য এটা হাইলি রেকমেন্ডেড একটা জিনিস। আমি তো পার্সোনালি খুবই পছন্দ করছি। এটা হচ্ছে চিজ মোমো। চিজ মোমোটা অনেক চ্যাপটা, পাতলা, মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, একটু পিঠা পিঠা মনে হচ্ছে, পাকন পিঠার মতন। বাট ওদের একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হচ্ছে ওদের কোটিংটা খুবই পাতলা। মোমোর কোটিং যদি মোটা হয় আমি ওই মোমো পছন্দ করি না। এখানে 2 টাইপের সস দাও, রাইট? এটা তো যে পুদিনা পাতার চাটনি, আচ্ছা, যদিও খাইনি এখনো, বাট মনে হচ্ছে। মোমোর মধ্যে যদি চিজ দেওয়া হয় তাহলে কিন্তু মোমোর স্বাদটা অনেক বেশি বাটারি টাইপের হয়ে যায়। তো এখানেও সেই জিনিসটাই হয়েছে। আহামরি কোনো কিছু না, চিজ মোমোটা বারবিকিউ সস দিয়ে খেতে বেশি পছন্দ করবো। আচ্ছা, এই সসটা কিসের? আগে সেটা কোনো ঝাল কোনো সস হবে, কিন্তু বেশি করে নিলাম। ঝাল খেয়ে মারা গেলে আমাকে বাঁচাইও। চিকেনের ফিলিংটা দেখছো? খুব সুন্দর করে ম্যাশ করা। হ্যাঁ হ্যাঁ, ঝাল অনেক অনেক ঝাল। হ্যাঁ, চিলি সসটা বেশ ঝাল। আপনারা যদি চিজ মোমো খান অবশ্যই চেষ্টা করবেন সার্ভ করার সাথে সাথে খাওয়ার, কারণ আপনি যখন এটা একটু ঠান্ডা করে খাবেন তখন কিন্তু চিজটা একটু বসে যাবে। লেটস ট্রাই কুড়মুড়ে মোমো। নামটা অনেক ইন্টারেস্টিং, দেখতে অনেক ইন্টারেস্টিং, দেখতে নাগেটসের মতনও লাগতেছে। নাগেটস দিল, তাই না? আমি আবার নাগেটস ফেলে ফেলি মাঝে মাঝে। ও উপরে জাস্ট ব্রেড ক্রাম্বস, ভেতরে ও ওয়াও। কুড়মুড়ে মোমোটা একটু ট্রাই করা যাক। আসলে কুড়মুড় করতেছে। আপনারা হয়তো বুঝতেছেন না যে কুড়মুড়ে অ্যাকচুয়ালি করতেছে, বাট ইটস ট্রু। এটা একটু ঝাল ঝাল খেলে ভালো লাগবে, কারণ ব্রেড ক্রাম্বসটা কিন্তু মানে নর্মালি একটু মিষ্টি মিষ্টি হয়। সো সাথে যদি একটু ঝাল থাকে সেটার টেস্টটা কিন্তু অনেক দুর্দান্ত হয়ে যায়। আপনারা হয়তো ভাবতে পারেন যে উপরে শুধু মানে উপরে কোটিংটা খুলে কুড়মুড়ে, ব্যাপারটা এরকম না। ভিতরের যে ফিলিংটা এটা কিন্তু বেশ দারুণ। এটা একসাথে যখন আপনি খাবেন তখন মনে হবে না যে মোমো খাচ্ছেন, আপনার কাছে ফিল হবে যে চিকেনের কোনো একটা আইটেম খাচ্ছেন। বাট মোমো যে এইভাবে বানানো যায় এটা সত্যি অনেক প্রশংসনীয়। ইয়েস, এটা একেবারে বেসিক মোমো। তারপরে দেখি বাহিরের স্বাদের সাথে ওদের স্বাদের তুলনা করা যায় কিনা। ওহ, দারুণ একটা কম্বিনেশন হবে। না, এটা একদম নর্মাল। বাহিরে আমরা যেরকম ভালো মোমোর যে টেস্ট ঠিক সেরকমই। আহামরি যে ওগুলার মতন তা তো অবশ্যই হবে না। বাট আপনারা যারা নর্মাল মানে বেসিক মোমো যেগুলো যারা পছন্দ করেন, যে না আমি মোমোর মধ্যে কোনো অন্য কোনো ভ্যারিয়েশন চাই না, তারা অবশ্যই এটা টেস্ট করে যাবে। ওদের এই মোমোর ফিলিংটা যেটা চিকেনের, এখানে কিন্তু গোলমরিচের একটা ফ্লেভার, আর উপরের কোটিংটা এত পাতলা। এই ব্যাপারটা আমার কাছে খুব ফাটাফাটি লাগলো যে ওরা প্রত্যেকটা মোমোরই কোটিংটা পাতলা দিয়েছে। মানে যেটা আর কি উপরে ব্রেড ক্রাম্বস দিয়ে ফুলফিল করছে সেটার কোটিংটা অনেক পাতলা ছিল, ফাঁকিবাজি করে নাই কোনো। ভিতরে চিকেনও যথেষ্ট, আর পুরোটাই চিকেন। এই মোমোটাতে একটা ঝাঁঝালো ভাব আছে কিন্তু। সো আমার মনে হয় এটা বেসিক মোমো হলেও
ঠিক আছে, বাইরের থেকে একটু আলাদা। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে ওদের যে সস এবং চাটনিগুলো সাথে দিছে, এগুলো মানে দেওয়ার জন্যই দেয়নি, এটা দেওয়ার জন্য দেয়। এটা যেমন হচ্ছে তোমার মজার। চাটনিটা এটা পুরোটাই খাওয়া যাবে, আর এটা হচ্ছে একটু চিলি অয়েল প্লাস চিলি সস, যেটা এটা হচ্ছে একবারে মিক্স করা, খুবই ঝাল। আপনারা চাইলে এই মোমোগুলো 4 পিস অথবা 6 পিস করে নিতে পারবেন, তবে বেসিক মোমো যেটা সেটা আপনাকে 6 পিসে নিতে হবে। আর প্রাইস তো আমার এই স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তবে ওই যে চিলি সসটার কারণে একটু ঝাল লাগছে, তাই একটা স্মুদি নিলাম। তবে মজার বিষয় হচ্ছে ওদের স্মুদিটার প্রাইস হচ্ছে মাত্র 99 টাকা। ক্যান ইউ বিলিভ দিস? এখানে 350 ml। হ্যাঁ 350 ml 99 টাকা। প্রসেস করে গেছি ওই দিন, আমার এই স্মুদির নামে কি ধরায় দিছে, 150 টাকা নিয়ে নিছে, এটার অর্ধেক ছিল। তাই? হ্যাঁ, পুরোই বাটপারি, বাট এখানে সেটা করে নাই। ব্লুবেরিটা নিয়েছি, আই লাভ ব্লুবেরি। ওদের সবগুলো স্মুদি 99 টাকা এবং সবগুলো 350 ml। কিন্তু ব্লুবেরিটা না যদি চুইংগাম খাওয়া যায় তাহলে বেশি মজা লাগে স্মুদির চেয়ে। এটা কেমন লাগতেছে? মজা লাগতেছে, কে দেখো ঠান্ডার মানে মধ্যে যে ঠান্ডা। পানি এতগুলো দিয়ে যে একটুখানি ফ্লেভার দিয়ে দিবে, ব্যাপারটা এরকম কিছুই করে নাই। 99 টাকার তুলনায় এটা একদম বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে 99 টাকা। এমনও হতে পারে যে যখন দেখবে যে পাবলিক অনেক ডিমান্ড করতেছে, এটা দিবে না ঠাস করে প্রাইস বাড়ায়, তাড়াতাড়ি করে খাইতে আসেন, নাইলে কিন্তু এই প্রাইস আর পাবেন না। আপনাদেরকে বলি ভিতরে কিন্তু এরকম তোকমা টকমা কোনো কিছুই নাই, ব্লুবেরির জেলোগুলো দেওয়া এবং সেটা পরিমাণটা অনেক বেশি। কালারের কারণে দেখাতে পারতেছি না, বাট জেলোগুলো খুব জোস। আমার কাছে এটা পার্সোনালি খুব মজা লাগছে, বিকজ এটা অনেক মিষ্টি। যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য মাস্ট ট্রাই আইটেম। আচ্ছা, আমার কিন্তু আরেকটা মোমো খাওয়া বাকি আছে। Gravy momo। এটা সব থেকে বেশি ইন্টারেস্টিং ছিল, তো যার কারণে এটা সবার লাস্টে আমি খাবো। এখানে 4 পিস আছে গ্রেভি মোমো, ধারণাই পাল্টাই দিছে এরা। পুরাই মানে মোমো যে কত পদের হইতে পারে, কেমন হইতে পারে, ক্যাপসিকাম, অনিয়ন, মোমো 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 মোমো। চিয়ার্স। এটা গ্রেভি মোমো না, এটা হচ্ছে মোমোর আচার। মোমোর আচার? হ্যাঁ, আমি এই শুনো, আমি বলি তুমি যদি এটা এমনি এমনি খাও এটা বুঝবাই না এটা যে মোমো, জানো? এটা তোমার মনে হবে কোনো একটা আচার খাচ্ছ, মানে ভ্যারাইটিস টাইপের সস আর মশলা মিক্স করা, সেই সাথে আচারের যে তেলটা দেয় না সেটা ওরা ইউজ করছে। ওয়াও, আমি কোনো দিন ভাবতে পারি নাই মোমোর এত মজার একটা আইটেম হইতে পারে। ওফ, ফাটাফাটি। আচারের তেলটা দেখছো? এটা 100 রেকমেন্ডেড। এটা আরেকটা নিতে হবে, এটা খুবই ভালো। অ্যাট দ্য সেম টাইম মিষ্টি, ঝাল, টক এবং ঝাঁঝালো। ওই যে বলে না আচারি বিফ, আচারি খিচুড়ি, এটা হচ্ছে আচারি মোমো। আমি চাই ওরা গ্রেভি মোমোটা বাদ দিয়ে নাম রাখবে হচ্ছে আচারি মোমো। আর 140 টাকা প্রাইস, 4 পিস থাকবে। আর এটা আমি ভালো মতো কেন বলতেছি যেন সবাই এটা এসে খায়। আর 200 টাকা নেবে হচ্ছে যদি 6 পিস খায়। আমার মনে হয় এটা 6 পিস নিয়ে খাওয়া উচিত। আচ্ছা, এটা আমি খাই, বাকি যা যা বাকি আছে ওগুলো তুমি খাও। না, আমি এটা খাবো না না। এটা আমি অর্ডার করছি, এটা আমি খাই। তুমি নতুন করে একটা অর্ডার করে খাও। না, আমি জানি না আপনারা এখানে আসবেন কি না আসবেন, বাট লাইফে একবার হলেও যদি আপনারা এই মোমোটা ট্রাই না করেন বিশাল লস হয়ে যাবে আপনার। সিরিয়াসলি এইরকম মোমো হতে পারে, মানে আচারের মতন করে ফ্লেভার এনে ফেলবে, এটা কল্পনাতেও ছিল না। আর সাথে যে অনিয়ন আর ক্যাপসিকামগুলো না, এগুলো যখন একসাথে খাচ্ছি তখন আরও বেশি মজা লাগতেছে। আমি অনলাইনে দেখে প্রথমে ভেবেছিলাম যে এখানে শুধু মোমো পাওয়া যায়, বাট এখানে এসে দেখলাম ওদের মেনুতে স্মুদি, স্যান্ডউইচ, বার্গার্স এবং সেট মেনু অনেক কিছুই পাওয়া যায়। আরেকটা জিনিস, এই যে প্রাইসগুলো যে এগুলো কিন্তু প্রাইসগুলো বেশ রিজনেবল, আর যদিও বনশ্রীতে, তা সত্ত্বেও প্রাইসগুলো দেখে আমার খুব ভালো লাগলো। বিয়ন্ড বাইটসের অ্যাড্রেসটা হচ্ছে বনশ্রী ডি ব্লক, হাউস নাম্বার 2 এবং রোড নাম্বার 3। অনেক মানুষ আছে সাথে, সেই সুবাদে খাবারগুলো দেখাতে পারতেছি। এখানে আছে হচ্ছে গার্লিক মাশরুম, উইচ ইজ মাই ভেরি ফেভারিট। গার্লিক মাশরুমের টেস্টটা নর্মাল বাট অনেক বেশি লবণাক্ত, কম লবণ হলে মনে হয় ভালো হতো। এমন হতে পারে যে ওদের মানে রেডি করার প্রসেসটাই এরকম। আমি শুনলাম যে এটা নাকি খুব বেশি ঝাল হবে, দেখি কত ঝাল। যদিও আমি বেশি খেতে পারবো না, আমার পেট অলরেডি ফুল। সসটা মজার তো। নাগা উইংসটা সার্ভ করার সাথে সাথে আমি একটা ঘ্রাণ পাইছি, ঘ্রাণটা কিন্তু বেশ ভালো ছিল। আমি পাইনি। ওয়াও, ওদের নাগা সসটা অনেক টেস্টি, বাট এটা নাগা সস না, এটা মনে হয় বারবিকিউ সস একসাথে মিক্স করা, মানে নাগা সস বারবিকিউ সস একসাথে।
একটা দুটো বাইট ওরকম ঝাল অবশ্য বোঝা যায় না। ওদের একটা খুব মানে সিগনেচার আইটেমের মধ্যে একটা সেট মেনু আছে, সেটা একটু ট্রাই করা যাক। রাইসটা দেখতে একটু কালচে কালচে যদিও মনে হবে, বাট এটা অ্যাকচুয়ালি কিন্তু ওরকম না, জাস্ট ভেজিটেবল কারণে একটু কালারটা একটু গ্রিনিশ গ্রিনিশ হয়ে গেছে। স্টেকের প্ল্যাটারে রাইসটা বেশ মজার। চাইনিজ রেস্টুরেন্টে যে রাইসগুলো দেয় না ঠিক ওরকম, বেশ ঝরঝরে আর অনেক ভেজিটেবল ইউজ করা, আর স্টেকের উপরে বারবিকিউ সসটা দেওয়া। ছাড়া ওদের এখানে খুব সুন্দর দেখতে একটা বার্গার পাওয়া যায়। আচ্ছা, ওই যে ম্যাকডোনাল্ডসের বাহিরে যে কার্টুন শেপের কিছু বার্গার পাওয়া যায় না, দামি বার্গারগুলা, ঠিক দেখতে কিন্তু সেরকমই লাগতেছে, তাই না? আর এখানে আছে হচ্ছে ক্রিমি সস পাস্তা, নাম হচ্ছে হোয়াইট ক্রিমি পাস্তা, বাট এটা হোয়াইট কালার না। যেহেতু ওদের প্রত্যেকটা খাবারই অনেক বেশি মডারেট এবং খুব ভালো টেস্টের, তো আই গেস এগুলোও খুব ভালো হবে। বরং আপনারা এসে টেস্ট করে আমাকে জানাবেন যে টেস্ট কেমন ছিল। যদি কখনো সম্ভব হয় আরেকবার এসে আমি বাকি আইটেমগুলো ট্রাই করে যাব আর আপনাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, বার্গার ভিতরে গেছি একটু দেখি। কিউট। ওয়াও, এটা হলো বিফ প্যাটি। হ্যাঁ, বিফ প্যাটি। বিফ প্যাটি এবং প্যাটিটা অনেক মোটা। হ্যাঁ, আমার সত্যি বার্গারটা খেতে ইচ্ছা করতেছে, মানে দেখার পর খেতে ইচ্ছা করতেছে, বাট সত্যি পেটে জায়গা নাই। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং যে এখানে লাইভ কিচেনে দেখা যাচ্ছে যে কিভাবে ওরা মটকা চা বা অন্যান্য যে খাবারগুলো সেখানে সার্ভ করবে, কুক করবে, সব কিছু করবে। আর এখন আমার জন্য ওরা রেডি করতেছে হচ্ছে মটকা চা, যেটা কিনা মালাই দেওয়া থাকবে উপরে। প্রাইসটা হবে হচ্ছে 40 টাকা, বাট আপনারা যদি কেউ মালাই পছন্দ না করেন বা না খান, সেক্ষেত্রে হচ্ছে প্রাইস আসবে 30 টাকা। ও, মানে কিছুটা তান্দুরি চায়ের মতো। সাধারণত মটকা চাগুলো মানে ফুটপাতে খাওয়া হয়, বাট এরকম রেস্টুরেন্টের ভিতরে কখনো পাওয়া হয় না। তো এই জায়গাতে এটা একটু ইউনিক ব্যাপার। হ্যাঁ, অনেকে হয়তো ফুটপাতে দাঁড়িয়ে খেতে পছন্দ করে না, তারা চাইলে রেস্টুরেন্টে বসে এটা এভাবে দেখে খেতে পারবে। ওয়াও, যাক, এটা একটা ভালো দিক। মালাইটা দিয়ে দিল। কিছু কিছু জায়গায় থাকে না, ওই যে বিশেষ করে ধানমন্ডি লেকে একটুখানি মালাই একটু টাচ লাগায়। ইয়ে, আমার মাটকা রেডি। আপনারাই বলেন, এত খাবার খাওয়ার পর যদি চা না খেতে পারি তাহলে কি আর হলো? যদি আমি চা অত বেশি পছন্দ করি না, মানে দুধ চা অত পছন্দ করি না, রং চাটা বেশি খাওয়া হয়, তবে মালাই চা হলে আমি আবার সব ভুলে যাই। ওদের এই মাটকা চাকে এলাচি চা বললে ভুল হবে না, কারণ এলাচির অনেক স্ট্রং একটা ফ্লেভার এবং একটা ঘ্রাণও আসতেছে। অনেকের কাছে খারাপ লাগতে পারে, বাট পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। আর ওদের যে উপরে যে মালাইটা ইউজ করা হয়েছে না, এটা জাস্ট ওয়াও। মানে নর্মালি কিন্তু এত মালাই কেউ ইউজ করে না চায়ের মধ্যে, তাই না? ওরা অনেকখানি মালাইটা দিল, তো ওভারঅল ভালো। সো মোটামুটি যা বোঝা গেল ওদের অনেকগুলো আইটেম ট্রাই করার পরে যে এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো, আপনারা এসে ট্রাই করতে পারেন। আমি কথা দিচ্ছি হতাশ হবেন না। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, শেয়ার করে দিবেন। আসি তাহলে, আল্লাহ হাফেজ।